FZS V3 মিটার দেখতে পাচ্ছেন, এর ডিসপ্লেটি ফেড হয়ে গেছে বোঝা যাচ্ছে, এবং এর মোডের যেই সুইচটি থাকে এর রাবারটিও ড্যামেজ আছে, ফেটে আছে। তো পাওয়ার অন করে দেখে নিই ডিসপ্লে ছাড়া আর কিছু প্রবলেম আছে কি না। তো ডিসপ্লেটিতে ডিজিট প্রপার বোঝা যাচ্ছে না। তো ফার্স্ট ওপেন করে আবার দেখে নেবো মিটারটি এর বোর্ড ড্যামেজ আছে কিনা কিছুটা, কারণ যেহেতু ফেটে আছে রাবার, তো জল তো যাবে। তো ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন ড্যামেজ হয়ে গেছে যেটি বলেছিলাম, এবং এর বোর্ডটিও কিছুটা ড্যামেজ আছে, ওয়াটার ড্যামেজ, তার কারণ রাবারটি ফেটেছিল। দেখতে পাচ্ছেন এটি ব্ল্যাক থাকে, কিন্তু এটি ব্লু করে দিয়েছি কাস্টমারের রিকোয়ারমেন্ট, যে কাস্টমার বলেছে যে এটি ব্লু করবো এটি, সে কারণে এটি ব্লু করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কমপ্লিট ফিট করে দিয়েছি, তো অল ডিজিট ক্লিয়ার বোঝা যাচ্ছে এবং ক্রিস্টাল ক্লিয়ার। তো সাকসেসফুলি মিটারটি রিপেয়ার হয়ে গেছে।